সম্মানের বাংলাদেশ, সবাইকে সালাম, সবাইকে অনেক আদর, অনেক ভালোবাসা। আর দীপ্ত টিভি চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই কাজটা করার জন্য যে সুযোগটা দিয়েছে। থ্যাংক ইউ এভরিওয়ান, অ্যান্ড ওয়েলকাম, অ্যান্ড লেটস এনজয় দিস এপিসোড অ্যাগেইন উইথ ডিফারেন্ট মুভমেন্টস অ্যান্ড টু মেক আ বেটার টুমোরো। কালকের দিনটাকে যেমন একটু আমরা আরও ভালো করতে পারি, যেভাবে হোক, ইমোশনালি, মেন্টালি, যেভাবে হোক, কালকের দিনটাকে একটু আগিয়ে ভালো করতে পারি। ওকে, অনেক ধন্যবাদ। ওয়েলকাম এভরিওয়ান, ইটস অ্যানাদার বিউটিফুল এপিসোড উই আর গোয়িং টু শেয়ার। We are going to share this episode again with our friends, families, far off country in Bangladesh. And it's wonderful to work with you all, to be with you all. And I'm sure this will definitely send a huge message to our family, friends in Bangladesh, to anyone, any audience who wants a better tomorrow. Nazneen, may I ask you to just say a few words? Assalamu alaikum shobaike ebong ajke amader je onushthan ta abar shuru hocche shobar jonno eta prithibite shobai je je kona thaken na keno jara join korte paren shobai welcome amader family ebong friends der ke niye ei onushthan amader agami kal jeno ajke theke ektu bhalo hoy shetar jonno আমরা সবার কাছে প্রার্থনা আমাদের একটাই যে পৃথিবী এখন খুব একটা ভালো অবস্থাতে নাই, আমরা যেন আপনাদেরকে কিছু সময় আনন্দ দিতে পারি, কিছুটুকু ভালো করতে পারি, এই আশা নিয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করছি। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, অনেক ধন্যবাদ। এন্ড ডিউরিং মাই সেশনস ইনভাইট এভরিওয়ান টু টক লিটল বিট অ্যাবাউট দেমসেলফ, সো ইটস ভেরি ইম্পর্টেন্ট দ্যাট We ask Flori Shimoni, all the way from Israel, to say a few words. Flori, ami Flori ki jiggesh kortechi onek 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 dur theke join kore, keno join kore, kisher jonno ar ki benefit uni peyeche. So Flori will explain that. Thank you very much, Moni, for introducing me to our Bangladeshi friends. I will say good evening to everybody as it is evening with me. And I would like to emphasize and say how happy I am to be a part of this healing dance group. Since I have joined this group for the last few months, I am enjoying every minute of it. And I think Muni is doing a wonderful job. And it's a boon to every senior citizen who joins her in this musical session. I am actually feeling more coordinated with music today than what I was feeling before. And dancing with her and our beautiful group is so enjoyable that I don't like to miss it at all any time. But sometimes it so happens. And I wish our Bangladeshi friends also to enjoy every moment with her philosophy, with her love that she has to share with everybody. And please enjoy and don't ever miss her sessions because they are out of this world and I love them. And I love Muni, our group, and also Afza. So thank you very much for letting me express myself. Thank you so much, Flori. Anbu. Anbu. We always say the word Anbu. Anbu means love. One lovely word. Just Anbu. I want to thank Flori. I know she has a big family gathering today. In spite of that, she's there and she needs to say goodbye to all of us. Am I right? Bye bye. Thank you very much. Thanks a lot. Bye. এখন আমাদের সঙ্গে যে ছিলেন ওনার নাম হচ্ছে ফ্লোরি সিমোনি এবং উনি ইসরায়েল থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। এখন ওনার আজকে একটা ফ্যামিলি গ্যাদারিং ছিল কিন্তু সেটা বাদ দিয়ে তিনি আমাদের সঙ্গে এসেছিলেন শুধু এই কথাগুলো বলার জন্য এবং এখন উনি আবার চলে গেলেন। এবং উনি যেটা বললেন সেটা হচ্ছে যে উনি খুব এনজয় করেন, উনি খুব মানে ভালোবাসেন মুনিয়াপার এই অনুষ্ঠান গুলাকে এবং উনি মনে করছেন যে উনি যে উপকারটা পেয়েছেন এই উপকারটা যত সিনিয়র সিটিজেন আছে
মানে যাদের বয়স 60-এর উপরে, 65-এর উপরে, 70-এর উপরে, আমাদের সঙ্গে 80 বছরের উপরে মানুষ কিন্তু আছে, সবার জন্য এটা খুব উপকারী। কারণ এটা আমাদের শারীরিক ভাবে আমাদেরকে খুব শক্ত রাখে এবং মানসিক ভাবে আমাদেরকে অনেক উপকার করে, এবং আমাদেরকে পজিটিভ চিন্তা করার জন্য কি বলে ওটাকে, আমাদেরকে হেল্প করে পজিটিভ চিন্তা করার জন্য। এবং এটা উনি খুব উপভোগ করেন এবং উনি চাচ্ছেন যে সবাই যেন এই অনুষ্ঠানে যোগদান করেন, যত সিনিয়র আছে সবার হলে পরে জীবন আমাদের অ্যাকচুয়ালি একটু বেটার, আজকের থেকে আমাদের আগামীকাল একটু বেটার, তারপরের দিন আর একটু বেটার, এটাই উনি বললেন যে উনি খুব উপভোগ করেন, এর জন্য উনি আমাদের সঙ্গে সব সময় যোগ দিয়ে থাকেন। থ্যাংক ইউ নাজনি, থ্যাংক ইউ, লটস অফ লাভ টু ইউ অলওয়েজ। এখন what we are going to do, we are going to just go through a few very crucial movements which should always be in any form of exercise and which involves the body, mind and soul. So most important thing is the breathing and very structured movements, structured movements. And jara বসে করতে পারে বসে করবে, যারা দাঁড়িয়ে করতে পারে দাঁড়িয়ে করবে, যারা একটু দাঁড়াতে পারে আর একটু হেল্প দরকার তাহলে একটু কিছু ধরা যায় চেয়ার ধরে, কিন্তু নানা বডিকে মুভমেন্ট করা খুবই দরকারি, খুবই দরকারি। এটা হলে আপনি দেখবেন কালকের জীবনটা কত ভালো হয়ে যাবে। আমি সবসময় বলি আ বেটার টুমরো, আর কেউ এটা করতে পারবে না, বেটার টুমরো এটা আপনি নিজেই করতে হবে। We have to help ourselves to become a better person tomorrow, both in health, mind, body and soul. Okay, enjoying whatever time God has given us. Okay. So we'll just go over it. So these are the first thing is very straight back, very straight. Ekdam shoja boshun, shoja. Shob shomoy joto thik paren shoja boshun. Are hatta jemon ekhane thake. সবাই নিঃশ্বাস নেব, breathe in, নিঃশ্বাস ছাড়েন আস্তে আস্তে, আমার অনেক স্টুডেন্ট আছে আর আমার আমার মনে হয় যারা দেখছেন তাদেরও অনেক সময় এখানে খুব টাইট থাকে, পেইন থাকে, তো যদি একটা হাত যদি চলে যায় উপরে ওই একটা হাতকে তুলবে, ইনহেল আর ওই হাতটা নিয়ে আসবে, যদি আরেকটা হাত ঠিক থাকে ওইটাকে তুলবে যেটা ঠিক আছে, এক্স্যাক্টলি করে এটাকে নিয়ে আসবে, আর দোনাটা যদি কষ্ট হয় তাহলে যতটুকু যেতে পারেন গো আপ টু হিয়ার ইটস ফাইন, কিন্তু যান চেষ্টা করেন যাওয়ার জন্য, চেষ্টা করেন এটাকে টেনে ধরে নিয়ে যাবেন, এখানে ইটস নট মুভিং, ইটস অনলি দিস ইজ মুভিং, অনলি দিস, দ্যাটস ইট, জাস্ট দিস, জাস্ট দিস, জাস্ট দিস, এন্ড দেন উই ক্যান এক্সপ্যান্ড ইট অলওয়েজ অ্যান্ড মুভ সেম, স্টিল দিস ইজ নট মুভিং, ইটস মুভিং অনলি আপ টু দ্য ফোর আর্ম, সো উই উইল ইনভলভ দ্য ফোর আর্ম, এখানে এইটু এইটা ইনভলভ করবো তখন একটু ভারী করে, তিনটা হয়ে গেল, আবার করি, ফার্স্ট প্রথমটা খালি এখানে, সেকেন্ডটা একটু এক্সটেন্ড করে এইটুক পর্যন্ত, হ্যাঁ দ্যাটস ইট, থার্ডটা পুরো শোল্ডার, শোল্ডার ইনভলভ করে, তো কি হবে এটা যদি আপনি এইটুক পারেন এইটুক করবেন, এইটুক পারেন এইটুক করবেন, যদি এইটুক পারেন পুরোটা করবেন, কিন্তু থামবেন না, তাই আমি এটাকে টুকরা টুকরা করে দেখ আলাদা আলাদা করে দেখাচ্ছি আপনাদেরকে, সো দ্যাট ইউ ক্যান গেট অ্যালং, ওকে, দ্য সেম থিং উই ক্যান ডু
while standing দাঁড়িয়ে কেন তো পাটাকে আমরা ইনভলভ করতে পারি এটার সাথে, এই মুভমেন্টের সাথে পা কোমর শোল্ডারটাকে আরেকটু এক্সটেন্ড করতে পারি, পুরো মুভমেন্টে এই যা দেখিয়েছি বসে করতে পারবো দাঁড়িয়ে করতে পারবো। সো হোয়াট আই এম গোইং টু ডু বিফোর আই গোইং টু দাঁড়িয়ে যে করার আগে আমি আরেকজনকে একটু কথা বলি। আমাদের সাথে আছে ফুৎসিয়া, উনি আমার স্টুডেন্ট আর খুব অসুস্থ থাকে উনি। ফুৎসিয়া ইজ আ বিউটিফুল স্টুডেন্ট অফ আর্স, উই নো ইচ আদার ফর লং ইন টরন্টো অ্যান্ড শি হ্যাজ সাম এইলমেন্টস অলসো, বাট শি ইজ দেয়ার ফর দ্যাট হিলিং ডান্স অ্যান্ড ফুৎসিয়া উইল সে ইন আ ফিউ ওয়ার্ডস হোয়াট হেল্পস হার অ্যান্ড হোয়াট মেক্স হার কাম উইথ টু আস। Yeah, assalamu alaikum. My name is Qudsiya Husaini. I know Munni Appi and Afzal Bhai, I think 35 plus years, mashallah. I thought they were best singers of ghazal, but now I came to know with the healing dancing and all that, what I have gained I can't tell you. I was all tensed all over head to toe since I started. My muscles got loosened, you know, and I'm enjoying it so much. I don't want to miss. Only if I have doctor's appointments or if I'm really not well, then only I ask. Otherwise, I really want to join her. She is the best and I have learned a lot. And this couple is an awesome couple. Thank you very much, Munni, to bringing my coming in my life and making me alert all the time. Thank you so very much. Jazakallah. Thank you, Qudsiya. Lots of love, and may God give you all the energy for your better. This group, we all pray for each other and we share what we have. That's why we say Anbu. That means the love for you. Yes, Anbu. Thank you. Yes. And Nazneen, here we go for our audience in Bangladesh. উনি যেটা বললেন, ওনার নাম Qudsiya এবং উনি শারীরিকভাবে খুব অসুস্থ এই মুহূর্তে, এবং উনি ওনার বিভিন্ন রকমের অসুস্থতা আছে কিন্তু সেগুলা থেকেও উনি এখানে আমাদের সঙ্গে চলে আসেন এই মুনিয়াপা এবং আফজাল ভাইয়ের জন্য, তার যে ভালোবাসা এবং তারা যে সে উনি যে কতখানি উপকার পেয়েছেন সেটা শুধু জানানোর জন্যই উনি আসেন এবং উনি আমাদের সাথে জয়েন করেন। এবং উনি বলছেন যে উনি এই অনুষ্ঠানে যোগদান দিয়ে এবং ওনার সাথে মুনিয়াপাদের সঙ্গে এই হিলিং ডান্সটা করার পরে ওনার যে মাসল গুলো যে টাইট ছিল সেগুলো অনেক লুজ হয়ে গেছে, আগের মতন শক্ত না, আগে কষ্টটা কম হয়, কষ্ট আছে শারীরিক কিন্তু আগের মতন না, অনেক কমে গেছে। আমি যে প্রথমে বললাম এখন মুভমেন্টস গুলি প্লাস হাত পা একটু নাড়িয়ে দাঁড়িয়ে যেভাবে হোক, উই আর গোইং টু ডু দ্যাট নাও। আচ্ছা এখন এটা করি, সো উইল অল স্ট্যান্ড, সো উইল অল স্ট্যান্ড ইফ উই ক্যান, অ্যান্ড ইফ ইউ ক্যান Qudsiya, ইফ ইউ ক্যান স্ট্যান্ড ইউ মে সিট অ্যান্ড ডু ইট অলসো, অ্যান্ড দ্য রেস্ট অফ আস উই ক্যান স্ট্যান্ড। And I always advise that apnara pani kache rakhben sob shomoy ektu 10 15 minute korar pore na ek ek ghut dui ghut pani khaben jem hydration er jonno eta khub dorkar, so that the toxins ba sharirik je toxins ache na eta chole jay to pani khe ektu okay.
এখন আমরা কি করলাম, উই জাস্ট একটু পাটাকে উই ওয়ার্মড আপ আ ফিট, আওয়ার নিজ লিটল বিট, বিকজ ইটস ইট ক্যান বিকাম ভেরি অ্যাগ্রেসিভ অ্যাজ উই প্রত্যেকটা এপিসোডে একটু একটু আগাবো, তো এন্ড রেজাল্টটা খুবই পুরো গাটা সব ঠিক হয়ে যাবে, কিন্তু একটু প্রিলিমিনারি ফান্ডামেন্টালসটাকে একটু ঠিক করে নিলে তাহলে স্ট্রাকচার ডান্স, আমি আগেও বলেছি স্ট্রাকচার ডান্সে ব্রেন রিভার্স হয়ে যায়, দ্য ব্রেন রিভার্স ইজ এন এজ, হাউ ডাজ ইট রিভার্স এন এজ, ওয়েন ইট ইজ স্ট্রাকচার্ড, ওয়েন ইউ আর ফোকাসড, ইটস নট সেন্ডিং ইউর আর্মস লেগস হিয়ার দেয়ার অ্যান্ড থিংস আর হ্যাপেনিং, নো ইউ হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইট, দ্যাটস ওয়াই আই টট হোয়াট উই শুড থিঙ্ক ওয়াইল উই আর ডুইং অল দিস মুভমেন্ট, অ্যান্ড দ্যাটস দ্য ক্রুশিয়াল পয়েন্ট অফ ইট, to be able to think. It's lots of research that I have done, and that's why things are happening. Great. So we have Luisa. Luisa amar sathe onek din dhore or onek gondogol chilo, ghumate pare na, eta korte pare na, kache theke ese asthir hoye jay, onek bochor hoyeche. Luisa is here. I would like to hear from Luisa, what's your take? And you've always been with the healing dance. Thank you to help now the audience in Bangladesh. Thank you so much. Thank you. Nice to be with the audience of Bangladesh. I have been with Muni's classes for the last 6 years. The healing dance improves muscle strength, balance, flexibility, and wellness. I have experienced tremendous change in myself. I have more energy now, and I even walk 2.5 kilometers at a time, which I never did before. Even my back has become much stronger. The healing dance movements are smooth and flowing. They help to relieve stress. It helped me to release my stress, especially I used to go there after work, and I used to tell Muni, I have a headache, or I have this, or something like that. And she would do such movements that would help my headache or my neck or whatever. The coordination of the movements improves alertness and focus. Thus, it slows down the aging of the brain. Wonderful. It has done tremendous change for me. And I really appreciate Muni. She's been such a dedicated and kind teacher. And she takes interest in each one's welfare. I always used to call her Barbie doll because her movements are amazing. It's like she's so flexible, like a Barbie doll. And she's really kind. That's what I appreciate. Thank you. Lots of love to you, lots of love. And then you bring tears. All these people bring tears in my eyes. Luisa, lots of love. Awesome. Thank you. Okay, Nazneen. এরা হচ্ছে ভালোবাসার পাত্র, সোজা হিসাব। ওনার কথাতে বোঝা যায় ওনার কান্না জড়ানো যে কথাগুলা, ওনার যে আপ্রাণ প্রীত, প্রাণের থেকে যে ভাষা, যে ভালোবাসা, সেটাই উনি বোঝালেন যে মুনিয়াপার জন্য উনি কতখানি উপকৃত হয়েছেন মুনিয়াপার এই প্রোগ্রামে জয়েন করে, এবং বললেন যে ওনার নমনীয়তা মানে শারীরিক যে ফ্লেক্সিবিলিটিটা ওটা অনেক বেড়েছে। তারপরে ওনার আগে যে অসুস্থ থাকতো, মানসিক যে চাপ থাকতো সেগুলো কমে গেছে। তারপরে উনি ঘাড়ের সমস্যা ছিল সেগুলা কমে গেছে, এবং মুনিয়াপাকে সে দেখে আর খুব আশ্চর্য হয় যে কোন একটা বয়সে তো মানুষ একটু তো থামে, মুনিয়াপা থামে না, চলতেই থাকেন, উনি চলতেই থাকেন। এর জন্য ওনাকে নামই দিয়ে দিয়েছে বারবি ডল। এখন আমিও তাই মনে করি, লুইজা ইজ রাইট, শি ইজ আওয়ার বারবি ডল। থ্যাংক ইউ This is the best gift of my life, is to have people like these in my, you know, like these important people who are in my life, in our life, I think in each other's life. It's such a blessing, yeah. So, and then we have
Jagdish and Shanta always there. And then we have Carol always there. It's beautiful. So Nuri, oh, Nuri, welcome. Nuri is there, she's my student. Nuri, you're most welcome. It's good that someone joins in when you have time. Yes, it's at 10 o'clock and you can join in and share your views. So what I'm going to do now, I'm going to do a little bit, almost you're walking, but let's walk with more energy and movements with the hands so that we make the whole movement a little bit more energetic and we get more out of it. Why? So that we'll see if our heart can take it and you do your best. If you can't walk, you're going to sit on the chair or stool and you're going to walk, okay? Just lift your legs up like this. You know, you lift legs up. If you can, you're going to stand up, okay? Nuri, great to see you. And I'll talk to you later on. Stay on, please. Okay, so let's do that. A little bit of vigorous walking. And you know you can walk slowly and not vigorously if you are not good. But if you're good, try your best to open up all those tight muscles. Okay, let's do that. Always, shab shomay nishash nibin, shab shomay nishash niye. Eta focus hoye jay. This becomes your focus. The minute you take, inhale.
আপনি দাঁড়িয়ে করতে না পারেন তো চেয়ারে বসে আস্তে আস্তে এরকম করে পা তুলবেন, আচ্ছা এরকম এরকম এরকম, তার সাথে এরকম করলাম, তারপরে হাতে এরকম এরকম করলাম, তো পুরাটা সো উই ট্রাই টু কানেক্ট দ্য হোল বডি, দি আপার পার্ট অফ দ্য বডি, দ্য লোয়ার পার্ট অফ দ্য বডি, দিস দ্য মোস্ট ডেঞ্জারাস লোয়ার ব্যাক, এইটাও আস্তে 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 আপনি যদি আমার সাথে থাকেন কয়েক মাসে দেখবেন আপনি লিটারি দৌড়াচ্ছেন। এই যে আমি একটু একটু দৌড়ানো একটু একটু করালাম, হ্যাঁ তো এটাকে একটু একটু যদি পারে তো একটু একটু, ইউ মাস্ট ওয়াক, ইউ মাস্ট ওয়াক, গ্রেট, ওকে, সো এন্ড ইট। সো আবার নিঃশ্বাস নেব, প্রথমে শেষে সব সময়, দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং। এই করোনার সময় অনেক সিনিয়রদেরকে হেল্প হয়েছে এই নিঃশ্বাসটা, তাহলে আপনার লাংসটা স্ট্রং থাকে, লাংসটা না স্ট্রং থাকে। আবার নিঃশ্বাস, সবাইকে আবার অনেক ধন্যবাদ, অনেক আদর, আর আমি চাই কালকের দিনটা আবার, আজকের থেকে কালকের দিনটা আবার আরো ভালো হোক। ভুলবেন না দীপ্ত টিভি টেলিভিশন পেজে, ফেসবুক পেজে, দীপ্ত টিভির ফেসবুক পেজে প্রত্যেক শুক্রবার সকাল 8টায় আপনি আর আমি একসাথ হয়ে আমাদেরকে জীবনটাকে একটু ভালো করব সবসময়। অনেক ধন্যবাদ, অনেক আদর, ভালো থাকে, আনবু আনবু আনবু।